এবার সকল দর্শকদের রিকোয়েস্টে দিলার বেগম জেল থেকে মুক্তি পাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি নাটকের 988তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন দিলার বেগমকে দেখা যাবে সে জেল থেকে মুক্তি পাবে, এবং আয়নকে দেখা যাবে সে দিলারা বেগমকে ফুলের মালা পরিয়ে বাড়িতে নিয়ে আসবে, এবং বাড়িতে আনার পর রুনা যখন দরজা খুলবে তখন দিলার বেগমকে দেখে পুরো অবাক হয়ে যাবে। রুনা বলবে, আপনি? তখন দিলার বেগম বলবে, হ্যাঁ, কী ভেবেছিল সারা জীবন জেলে থাকবো? না, সেরকমটা নয়, প্রত্যেকটা জিনিসেরই একটা শেষ হয়েছে, সুতরাং জেলের জীবনও আমার আজকে থেকে শেষ। আর এই কথা শুনে রুনাকে কোনো কথাই বলতে দেখা যাবে না। তখন দিলার বেগম আয়নকে বলবে, আচ্ছা আয়ন, আমি দেখতে চাই তোমার মা যে ক্ষমতার জোরে আমাকে জেলে ঢুকিয়েছিল সেই ক্ষমতা এখন কোথায়? এখন তো তার মধ্যে কোনো ক্ষমতাই আমি দেখতে পাচ্ছি না, কোথায় গেল এসব? আর এসব কথা শুনে রুনা রেগে যাবে। রুনা বলবে, আসতে না আসতেই আবার শুরু করে দিয়েছেন, দয়া করে আপনি একটু চুপ থেকে আপনার ঘরে যান। এই বলে রুনাকে দেখা যাবে সে ওখান থেকে চলে যাবে। আর অন্যদিকে বরাবরের মতো নোভা আবারও মনির পায়ে পাড়া দিয়ে ঝগড়া লাগানোর ট্রাই করবে, এবং মনি যখন একাডেমিতে ফিরবে তখন দীপ্তি বলবে, মনি আপু, একটা গুড নিউজ রয়েছে। আর এই কথা শুনে মনি বলবে, কি গুড নিউজ? তখন দীপ্তি বলবে, আসলে তুমি যখন এই ক্যাম্পে ছিলে না তখন টপের মধ্যে আমি রয়েছি এবং সেকেন্ডে রয়েছে নোভা। আর এই কথা শুনে মনি অবাক হয়ে যাবে। মনি বলবে, কি ব্যাপার, নোভা থাকতে তুমি কিভাবে টপে থাকো? আর এই কথা শুনে দীপ্তি বলবে, নোভা কিভাবে টপে থাকবে? নোভা তো সারাদিন তোমাকে কিভাবে বাস দেওয়া যায়, তোমার কিভাবে ক্ষতি করা যায় এইসব নিয়েই ব্যস্ত থাকে। আর এইসব কথা শুনে নোভাকে চুপ করে থাকতে দেখা যাবে। তখন মনি বলবে, আচ্ছা নোভা, তোমার সমস্যাটা কি? তুমি সারাক্ষণ কেন আমার পিছু নিয়ে লেগে থাকো? সারাক্ষণ কেন আমার ক্ষতি করার ট্রাই করো? তোমার কারণে তো আমি একাডেমি থেকে একবার বের হয়ে গিয়েছিলাম। আর এই কথা শুনে নোভা বলবে, আমার তো খেয়ে দেয়ে কোনো কাজ নেই, প্রতিনিয়ত তোর পিছে আমি পড়ে থাকবো। আসলে তোকে তো এই একাডেমি থেকেই একাডেমিক কোচ্ছার বের করে দিয়েছে, আবার নতুন করে কেন একাডেমিতে এসে ঝামেলা পাকাচ্ছিস? তখন মনি বলবে, হ্যাঁ, আমাকে একাডেমি থেকে বের করে দেওয়া হয়েছিল এবং আমার যোগ্যতার দাপটেই আমি আবার এই একাডেমিতে ফিরে এসেছি। আর এই কথা শুনে নোভা বলবে, ও আচ্ছা, তাই বুঝি? তো বেশি দিন কিন্তু এই একাডেমিতে নেই, একাডেমি থেকে চলে যাবার আবারও নতুন করে প্রস্তুতি গ্রহণ কর। তখন মনি বলবে, সে সুযোগ আর আমি তোমাদেরকে দিব না, আমি এখন দেখবো একাডেমি থেকে আমাকে কে বের করে। এইসব বলতে দেখা যাবে মনিকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।